হ্যালো ভিউয়ার্স, আমরা আজকে একটি খামারে আসছি। খামারটির অবস্থান গুলশান বাড্ডা এরিয়ার, ঢাকা জেলার গুলশান বাড্ডা এরিয়ার। তো ভিউয়ার্স, আজকে আমরা খামারটি সম্পূর্ণ ঘুরে দেখাবো। তো চলুন ভিউয়ার্স, আমরা আজকে খামারটি ঘুরে দেখাই। খামারটি আমাদের সহযোগিতা করবে এখানে আলামিন ভাই। আলামিন ভাই, কেমন আছেন? ভালো। তো খামারের আমরা যদি একটু বাহিরের দৃশ্যটা একটু দেখাই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে খড়ও আছে। ঢাকা শহরে আসলে এইরকম সুন্দর পরিবেশ পাওয়া খুবই কঠিন, এত নিরিবিলি পরিবেশের ভিতরে। তো চলুন আলামিন ভাই, আমরা খামারটি দেখি তাহলে। চলুন। তো আলামিন ভাই, আপনি আমাদেরকে বলেন এই খামারে কতটি আপনার গরু আছে? 32টা গরু আছে। ভিউয়ার্স, এখানে 32টা গরু আছে। এখানে বিভিন্ন পদের গরু আছে, তাই তো? আচ্ছা আচ্ছা, এমনিতে ষাঁড় গরু কয়টা আছে, গরু কয়টা আছে? দুগ্ধজাত ষাঁড় গরু 5টা আছে। ষাঁড় গরু 5টা আছে। আর দুগ্ধজাত কয়টা আছে? 14টা। আর এখান থেকে আপনি আমাকে বলবেন, এখান থেকে আমরা তাহলে প্রথমেই এটা একটু দেখি ঘুরে, তারপর আপনার সাথে বিস্তারিত আলোচনা করব। তো চলুন। আর আলামিন ভাইকে আমরা পরিচয় দিই। আলামিন ভাই এখানে দায়িত্বপ্রাপ্ত একজন লোক। আমরা যিনি এখানকার ওনার আছেন, ওনার স্বত্বাধিকারী তিনি নাই, কিন্তু উনি দীর্ঘদিন যাবৎ এখানে আছেন। তো ভিউয়ার্স, চলুন আমরা একটু দেখে আসি পুরো খামারটা। তো আলামিন ভাই, আমরা একটু সামনের থেকে দেখে আসি। তো আলামিন ভাই, এখানে এই যে আমরা যে লাল ষাঁড়টা দেখতে পাচ্ছি, এই লাল ষাঁড়টার বয়স কত? বয়স 1.5 বছর। 1.5 বছর। 1.5 বছর। আচ্ছা আচ্ছা, আপনারা কি প্রথম থেকে এটা পালন করতেছেন? জি, আচ্ছা, গুড। আমরা এই ষাঁড়টা যদি দেখি ভিউয়ার্স, আপনারা যে ষাঁড়টা দেখতে পাচ্ছেন, এই ষাঁড়টার বয়স কত? এই ষাঁড়টার বয়স হচ্ছে 2.5 বছর। 2.5 বছর। আচ্ছা আচ্ছা আচ্ছা, না বেশ মোটা তাজা, সুন্দর। তো ভিউয়ার্স, আমরা যদি এই পাশে একটু দেখি, খুবই সুন্দর একটি ফার্ম আপনারা দেখতে পাচ্ছেন। যে আমরা এই ষাঁড়টার, আমরা যেটা দেখতে পাচ্ছি, এটার বয়স কত? এটার বয়স 1 বছর। 1 বছর। আচ্ছা আচ্ছা। আরো অনেকগুলা আছে। তো ভিউয়ার্স, আমরা একটু সামনে যাই। আপনি আমাদেরকে বলবেন, এটা ধরেন 6 বছর। সকাল বিকাল মিলাইয়া 20 লিটার। এটা সকাল বিকাল মিলাইয়া 16 লিটার। 16 লিটার। দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। তো আলামিন ভাই, চলুন আমরা একটু সামনে যাই। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এখানেও কতগুলো ষাঁড় গরু আছে। আমরা যদি দেখাই ষাঁড় গরু, খুবই সুন্দর একটি খামার। খামারটা খুবই পরিপাটি। এখানকার যারা আছেন তারা খুব নিজ দায়িত্বে খামারটাকে পরিষ্কার করে রাখছেন। তো ভিউয়ার্স, আমরা এখন এই আলামিন ভাই, আমরা যে দেখতে পাচ্ছি, এই গাভীটা কত লিটার দুধ দেয় সকাল বিকাল মিলে? সকাল বিকাল মিলে 20 লিটার। 20 লিটার। আচ্ছা, সকাল বিকাল মিলে
দুধ দেয়। আমরা যদি একটু সামনে যাই আর একটু সামনে যাই, তাই আপনারা আমরা প্রথমে যেটা আপনাদের বাসা থেকে ওদের করে মসজিদের দিকে চলে আসুন। এটাতে সকাল বিকাল 16 লিটার। 16 লিটার আছে দুধ সকাল বিকাল। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি খামার এবং খামারটি খুবই পরিষ্কার। ভিউয়ার্স আমরা টোটাল খামারটা একটু দেখানোর চেষ্টা করছি। আর এখানে আমি যে আরেকটা বিষয় বলবো ভিউয়ার্স, এখানে দেখেন আপনারা এই যে খামারের যে খাবারের ইয়েটা, এটা কিন্তু যিনি কর্তৃপক্ষ আছেন দায়িত্ব, যিনি যার এই খামারটা, তিনি কিন্তু খুবই সুন্দরভাবে একটি খামারটা করছেন। এবং এই যে যেটা দেখতে পাচ্ছেন খামারের ইয়েটা কিন্তু টাইলসকৃত, খাবারের কোনোই সমস্যা হচ্ছে না। আমি ওদের সাথে যতটুকু আলোচনা করে দেখছি, আর দেখতে পাচ্ছেন সবগুলো গাভী কিন্তু খুবই হেলদি। আলামিন ভাই, আপনি যদি আমাদেরকে এই যে এইটা বলেন, এইটা কয় লিটার দুধ দেয় সকাল বিকাল মিলিয়া? এটা সকাল বিকাল মিলে 15 লিটার। 15 লিটার দুধ দেয়। আচ্ছা, গুড। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে খামারের এখানে পাশে যেই শেডটা আছে খুবই সুন্দর একটি শেড করছে, এবং উপরে এবং চারদিকে প্রচুর আলো বাতাস আসার জায়গা আছে, স্পেস আছে। তো ভিউয়ার্স আমরা একটু সামনে যাব, এখানে আমরা দেখতে পাচ্ছি কতগুলা বকনা বাছুর এবং ষাঁড় জাতীয় বাছুর। আলামিন ভাই, আপনি যদি আমাদেরকে এটা বলেন, এই যে এটার বয়স কত? এই যে এটার খুব সুন্দর। বয়স 4 মাস। 4 মাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, 4 মাস। আচ্ছা আচ্ছা, সরি, এইটা আমি এইটার কথা বলতেছি। এটার বয়স কত? এটাই 4 মাস। 4 মাস। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। আশা করি এটা বড় হইলে খুবই সুন্দর দেখা যাবে। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে যদি আমরা একটু দেখি আলামিন ভাই, এগুলা কি সবই কি কয়টা ষাঁড় কয়টা বকনা বাছুর? 3টা ষাঁড় আর 4টা বকনা। 3টা ষাঁড় 4টা বকনা বাছুর। জি। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। ভিউয়ার্স আমরা যদি একটু সামনে যাই, আর যে এই যে আমরা যেটা সামনে দেখতে পাচ্ছি আপনার এটা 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 কতদিন বয়স? এটার বয়স হয়েছে 7 দিন। 7 দিন। আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স এটাও দেখতে পাচ্ছেন খুবই 7 দিন একটি। এটা কি ষাঁড় না বকনা বাছুর? বকনা। বকনা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। আচ্ছা, আমরা আপনাদের দেখতে পাচ্ছি এই যে খাবারের ইয়েটা যদি আমাদেরকে একটু দেখান। ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এখানে খাবারের জন্য ওদের বিশাল বড় একটা ইয়ে আছে। তো খাবারের এখানে কি কি খাবার আছে আলামিন ভাই, আমাদেরকে যদি একটু বিস্তারিত বলেন। এখানে সম্পূর্ণ মিলানো খাবার আছে। ভুট্টার গুঁড়া, এরপরে আছে ভুট্টার গুঁড়া আছে, ধানের গুঁড়া আছে। আলামিন ভাই এদিকে দেখা বলেন আপনি। ভুট্টার গুঁড়া আছে, আর কিসের গুঁড়া আছে? ভুট্টার গুঁড়া, ধানের গুঁড়া, হ্যাঁ এরপরে খেসারি, হ্যাঁ এরপরে বুটের সোবা, হ্যাঁ। এরপরে খেসারি ডাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, না তাহলে তো অনেক, আমরা তো দেখতে পাচ্ছি অনেকগুলা খাবার। এটা কত দিনের জন্য আপনাদের? এটা মিলাইছি 20 দিনের জন্য। 20 দিনের জন্য। আচ্ছা আচ্ছা, ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আপনারা অনেকগুলা খাবার। আর এখানে দেখতে পাচ্ছেন ফিট, এখানে ফিটও রয়েছে। তারা ফিটও খাওয়ায়। আর খাবারটা খুবই একটি দানাদার খাবার। আপনারা জানেন একটা গরুর দৈনিক 100% খাবারের ভিতরে 60% খাবার আঁশ জাতীয় খাবার এবং 40% খাবার আপনার দানাদার খাবার খাওয়াইতে হয়। তাদের বিশাল শেড, বিশাল ইয়ে। আমরা আরেকটু ভিউয়ার্স আমরা আরেকটু দেখবো এদিকে তাদের ফুল খামারটা খুব সুন্দর। আপনাদের যদি টিন শেডটার দিকে একটু লক্ষ্য করেন তাহলে খুবই সুন্দর, আলো বাতাস আসার জন্য। আর এগুলা তো আলামিন ভাই জিআইতার ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন জিআইতার। আর আপনি ভিউয়ার্স একটু দেখেন, এরিয়াটা খুবই সুন্দর, নিরিবিলি। ঢাকার ভিতরে এই ধরনের পরিবেশ আসলে মিলানো খুবই কষ্টকর। উনি কিন্তু একজন বাড়িওয়ালা। তো আলামিন ভাই, আমরা যে জিনিসটা এখন আপনার কাছে জানতে চাইবো, এখানে দৈনিক কত লিটার দুধ আসে আপনাদের? দৈনিক আসে 150 লিটার। 150 লিটার, এটা কি সঠিক 150 লিটার? সঠিক। এরপরে উপরেও আছে, এটা খাবার বিক্রিতে পারে আর কি। সকাল বিকাল মিলিয়ে সকাল বিকাল মিলে 150 লিটার দুধ আসে। এটা কয়টা গরুর থেকে? এটা
এখন বর্তমান দোয়ানে গায়ে আছে বা 11টা। 11টা, আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো। 11টার মধ্যে এরপরেও গাভিন আছে, এই কিছুদিনের ভিতরে বাচ্চা দিব, ওগুলার দুধ কমে গেছে। আচ্ছা, আপনাদের খাওয়ারের সিস্টেমেটিক একদম সকালে আপনারা কি খাবার? একদম সকালে খাওয়াই এই বুসির খাবার মিলাইয়া ওগুলা খাওয়াই দিই, তারপরে গাভীর দয়া হেরা, তারপরে ঘাস খাওয়াই। ঘাস খাবার, তারপর এমনিতে দয়া, তারপরে এটা হইলো সকালের খাবার। এটা হলো সকালের আর খাবার। বিকালে কি খাবার? বিকালে খাওয়াই এই আগে প্রথমে বুসি দেই, পানির লগে বুসি মিলাই দিয়া, তারপরে গাভী দয়া, এরপরে আবার এই ঘাস মারি। ঘাস মারেন, আচ্ছা আচ্ছা। আপনারা তো সারা দিনে রাত্রে কত ঘন্টা পর পর করেন মানে এগুলো সেবা যত্ন, মানে গোবর টোবর অন্যান্যগুলো? এই 6 ঘন্টা পর পর। 6 ঘন্টা পর 6 ঘন্টা পর পর খাবার আর কি, খাবারের 2 টাইম। আচ্ছা আচ্ছা, এরপরে আমি পরিষ্কারটা জানতে চাচ্ছি। পরিষ্কার আমরা ঘন্টা পর পর করি। ঘন্টা পর পর করেন। এই যে এইটা দেখছেন না ভিউয়ার্স, একটা জিনিস খামারের প্রধান হইলো পরিষ্কার পরিচ্ছন্ন, যাতে গরুগুলা ঠিকমতো থাকতে পারে এবং আরামদায়কভাবে থাকতে পারে খাওয়ার পরে। তো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ইয়েটা। আলামিন ভাই, অশেষ ধন্যবাদ আপনাকে আমাদের সাথে দীর্ঘক্ষণ সময় দেওয়ার জন্য। আশা করি ভালো থাকবেন। ওকে আলামিন ভাই, থ্যাংক ইউ, ধন্যবাদ। তো ভিউয়ার্স, এই হলো খামারের বাইরের দৃশ্যটা এরকম। এখানে যথেষ্ট পরিমাণে নিজস্বই আছে, মোটর আছে, তারা পানি উত্তোলন করে। এখানে রিজার্ভ পানি রাখার জন্য এখানে জায়গা আছে। তো খুব সুন্দর একটি খামার দেখতে পাচ্ছেন, দুইটাই খুব করতেছে ওরা, আমি যতটুকু জানি ওরা খুবই দুষ্ট। এটা ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আজকে আমাদের এটাই ছিল। ওরা খুব, এখানে আপনারা কতজন আছেন আলামিন ভাই? 6 জন। ভিউয়ার্স, এখানে 6 জন আছে। তো আজকে ভিউয়ার্স এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।